হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি পিয়াল বিডিটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজও আপনাদের মাঝে নতুন একটি অসাধারণ ট্রিক নিয়ে হাজির হলাম। আজকের ট্রিক হচ্ছে কিভাবে আপনার নিজের নামে কিংবা আপনি কিভাবে আপনার নিজের মন মতো একটি রিংটোন তৈরি করতে পারবেন। যেটা রিংটোনটি তৈরি করবেন সেটা সম্পূর্ণ আপনার নিজের মন মতো, কিংবা আপনি মেসেজ টোন কিংবা রিংটোন যেটাই চান সেটাই তৈরি করতে পারবেন নিজের ইচ্ছা মতো, এবং নিজের নামের মাধ্যমে সেগুলো তৈরি করতে পারবেন। এটা কিন্তু শেখার জন্য, এবং এটি কিন্তু একটু অসাধারণ ভিডিও, কারণ এটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের রিটার্নটি পাবে, এবং যেটি দেখে অনেকে আপনাদের কাছে জিজ্ঞেস কীভাবে তৈরি করলে, যে আমাকে একটু শেখাও যে আমি তোমার মতো একটি রিংটোন তৈরি করতে পারি, কিংবা কীভাবে এটা সেট আপ করতে হবে, কীভাবে এটা তৈরি করলে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন চলা যাক কীভাবে আপনারা রিংটোনটি তৈরি করবেন এবং আপনাদের নিজের নাম ধরে ফোনে ডাকবে, এবং খুবই অসাধারণ হয়। কারণ আমাদের সাধারণত যে সমস্ত রিংটোন কিংবা কল কলার টিউন হিসাব করে থাকি, কলার টিউন আপনাদের তৈরি করা আমি এখন দেখাইতে পারতেছি না, কারণ আমাদের রিংটোনই আমি দেখাবো। তাহলে কীভাবে তৈরি করতে হবে চলুন সেটা দেখাচ্ছি আপনাদের। প্রথমে একটা ব্রাউজার সিলেক্ট করবেন, আমি অবশ্য ক্রোম ব্রাউজার সিলেক্ট করছি, আপনারা আপনাদের মন মতো ব্রাউজার সিলেক্ট করবেন। তারপর লিখবেন রিংটোন মেকার। আপনারা এইভাবেতে গুগলে যে সার্চ দিবেন রিংটোন মেকার কিংবা নেম রিংটোন মেকার, রিং নেম নেম রিংটোন মেকার, এই ধরুন এটা ঢুকবেন। ভালো করে দেখে নেন যে কোনটা আমি ঢুকতেছি, সেটি কিন্তু অবশ্যই ঢুকবে, তাহলে আপনাদের কাজ করতে কিন্তু অনেক বেশি সুবিধা হবে। কারণ আমি এটা দেখাচ্ছি, সে কারণে আপনারা কিন্তু এটার কাজ করতে পারবেন। আমি এটা আরও অনেক প্রকারের কাজ আছে এটার ভিতর, আমি সেটা দেখাচ্ছি না। কীভাবে তো আপনার জাস্ট শুধুমাত্র রিংটোনটি তৈরি করতে পারবেন সেটা আপনাদের দেখাচ্ছি। আপনারা এই পেজে চলে আসার পরে সুন্দরভাবে এখানে অ্যাডেড রিংটোন মেকার হোম স্ক্রিন, মানে এখান থেকে ব্রাউজার থেকে পারমিশন দিচ্ছে যে আপনার এই মানে লিঙ্ক হোম স্ক্রিনের উপরে আমরা যে কায়দায় অ্যাপস থাকে সেই কায়দায় আমি নো থ্যাঙ্কস। আপনাদের যদি আপনার মনে করেন যে না আপনাদের হোম স্ক্রিনে রাখবেন, তাহলে অবশ্যই ইয়েস দিয়ে দেবেন, আর তা নাহলে আমার মতো নো থ্যাঙ্কস। ওকে, এখানে মনে করেন যে আপনারা লিখবেন ইন্টার ইউর নেম, মানে এখানে কিন্তু চলে আসে, দেখেন আমার এখানে কিন্তু এই যে এখানে হোম পেজটাই কিন্তু এই কায়দায় তো ধর নেম রিংটোন মেকার। অবশ্যই ভালো করে দেখে নেবেন, ক্রিয়েট নেম রিংটোন মেকার এবং মিউজিক রিংটোন। আমি কিন্তু হচ্ছে ক্রিয়েট নেম রিংটোন দিচ্ছি, কারণ আমরা দেখাবো বলছি যে নামের মাধ্যমে রিংটোনটি কীভাবে তৈরি করব। এখানে দিলাম হচ্ছে গিয়ে পিয়াল এল বিএডি TECH। অবশ্যই আমি আমার চ্যানেলের নামটা দিয়ে দিলাম পিয়াল বিডিটেক। এখন আমি এখানে দেব চয়েস টেক্সট মেসেজ, মানে আমাকে যে নামের পরে কি বলবে, প্লিজ পিক আপ দ্য ফোন, সামওয়ান ইজ কলিং ইউ, ইউ হ্যাভ এ কল, ইউ জাস্ট রিসিভ এ টেক্সট মেসেজ। এটা অবশ্য মেসেজ এখানে দিছে কাস্টম, মানে এখানে বলবে তোমার ফোন থেকে বা আদার্স অপশানগুলো থাকবে। আমি আদার্স অপশান নিলাম না, আপনাদের মন মতো এখানে দিতে পারবেন। আমি এখান থেকে পিক আপ দ্য কল, আমি পিক আপ দ্য কল দিলাম। আপনারা আপনাদের কিন্তু ওখানে আপনারা নিজেরাও লিখে নিতে পারবেন কী বলে ডাকবে সেটা, কিন্তু এখানে দেওয়া আছে যে আপনার রিংটোনটা কী বাজবে, মানে আপনাদের যে রিংটোনটি সব হবে, আমাদের যে পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিকটি বাজবে কিংবা সেটা কেমন হবে, যেমন আইফোন রিংটোনের মতো কিন্তু হবে। তা সেখানে আমি কিন্তু আইফোন রিংটোন দিচ্ছি। এখন কিন্তু মোটামুটি সেট আপ এই তিনটে স্টেপই থাকে রিংটোন তৈরি করার জন্য, কিংবা নেম রিংটোন তৈরি করার জন্য। এটা সাধারণভাবে এই তিনটে অপশন থাকে যে কোনো মানে ব্রাউজারে ঢুকে কাজ করতে গেলে। এবার আমি দেবো হচ্ছে মেক রিংটোন, প্রসেসিং চলতেছে। হ্যাঁ, রিংটোনটি তৈরি হয়ে গেছে। আপনাদের অবশ্যই আমি শোনাবো যে কীভাবে তো আমি রিংটোনটি কী হচ্ছে সেটা শুনেন। PLBD Tech, please pick up the call. PLBD Tech, please pick up the call. PLBD Tech, please pick up the call.
Please pick up the call. আপনারা তো নিজেরা শুনতে পারলেন এবং আপনাদের সামনেই আপনাদের ভিডিওর সামনেই আমি আপনাদের রিংটোনটি তৈরি করে দেখালাম এবং খুব সহজে কিন্তু এটা তৈরি করতে পারছেন। কোনো প্রকার ঝামেলা কোনো কিছু কিন্তু শেখার প্রয়োজন নেই, জাস্ট এই টিকটা ফলো করলে কিন্তু আপনারা ইজিলি আপনাদের নাম দিয়ে রিংটোনটি তৈরি করতে পারবেন। এখানে কিন্তু আপনাদের যেমন ইচ্ছা তেমন এখান থেকে কিন্তু আপনার তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু এসে এটা কিন্তু রয়েছে, এটা আপনার সরি ডাউনলোড হয়ে গেছে। আপনার ডাউনলোডের যে অপশন দেখাতে গেছি আপনাদের এখানে এটা না, আপনার হচ্ছে কি আপনি ডাউনলোড দেবেন হচ্ছে এটা কিন্তু ডাউনলোড কীভাবে তো আপনি ডাউনলোড করবেন আমি হচ্ছে আইফোনের তা ডাউনলোড করে বলেছি, সরি আপনাদের দেখাবো হচ্ছে কি আমি কীভাবে তো অ্যান্ড্রয়েড ফোন আপনার হচ্ছে ডাউনলোড এমপি থ্রি দিলে হচ্ছে যে কোনো অ্যান্ড্রয়েড ফোন বাটন ফোন আপনারা ইজিলি ইউজ করতে, সেক্ষেত্রে কিন্তু এটা আপনারা কাজ করে নিতে পারবেন। আর যাদের আইফোন আছে তারা তো আইফোনের ডাউনলোড করবেন M4 আর এটা ডাউনলোড করে নেবেন অবশ্যই। এভাবে তো আপনারা রিংটোনটি তৈরি করে নিতে পারবেন। আর কোনো বিষয় যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আর তার সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক বাটন অন ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে।